Hello everyone, welcome to this video made by Flora English tutorial. This is a session on advanced English grammar. Today we are going to learn about the uses and application of post modifier, episode 1. In this episode, we are going to learn about noun modifiers. What will we learn? I mean learning outcomes. Number 1, what is post modifier? Post modifier ki. Number 2, how to post modify noun? Tarmane noun ke kibhabe post modify kora hoy? Analysis of the different post modifiers of noun with many examples. Onek udharon shoho bibhinno dhoroner noun er post modifier er bisleshon. Dear viewers, this is an extraordinary class for learning English. So keep watching until the end of the class and subscribe the channel please. Let's start. Post modifier, yes, this is the target point of learning today. First of all, what is post modifier? The modifier that comes after noun, noun phrase, verb, adverb and adjective and modifies that noun, noun phrase, verb, adverb and adjective is called post modifier. In Bangla, post mane pore. Tai je modifier kono head word, that means noun, noun phrase, verb, adverb, adjective pore boshe uake modify kore take post modifier bole. Yes, this is an example. The bird flying in the blue sky is very beautiful. Nil akashe uronto pakhiti khubi sundor. Dear viewers, the bird eti ekhane noun mane ei bird ti head word. A bird flying in the blue sky, a participle phrase boshche bird pore. Kintu a flying in the blue sky, a participle phrase ti muloto post modifier. Othat, a participle phrase ti a bird ke modify korse. Pore boshche modify korse, tai amra etake bolchi post modifier. Othat, a pakhitir uronto obostha bujhacche. A the bird noun ke modify korse. Let's analyze more about post modifier. Ekhon amra post modifier somporke aro bishod bisleshon korbo. Post modifier, yes. Post modifier generally come after noun, noun phrase, verb, adjective, adverb and modify them. Post modifier, shosorosor, noun, noun phrase, verb, adjective, ba adverb er pore boshe, ukto noun, noun phrase, verb, adjective, ba adverb ke modify kore. Okay, this is the structural pattern. Noun, noun phrase, verb, adverb, adjective plus post modifier. Othat ajke amra ei noun er pore post modifier boshabo porobortti class gulote verb, adverb ebong adjective er pore dekhbo. Here is an example. I saw a boy flying kite. Ami ekta balokke ghuri urate dekhlam. Dear viewers, I saw a boy. A boy eta ekhane NP2. Ei boy er pore flying a kite. এটি মূলত পোস্ট মডিফায়ার উড়ানোরত অবস্থায় একটা বালককে দেখলাম তার মানে ফ্লাইং এ কাইট এই পার্টিসিপল ফ্রেজটি এই বয়কে মডিফাই করছে তাই এটা পোস্ট মডিফায়ার যেহেতু বয়ের পরে বসে বয়কে মডিফাই করছে তাই এটা পোস্ট মডিফায়ার নাউনের পরে বসে মডিফাই করছে ওকে অ্যানাদার एग्जांपल হার্ড ডিসিশন টু স্টাডি মেডিসিন ওয়াজ অ্যাপ্রিশিয়েটেড তার চিকিৎসা বিদ্যায় পড়ার সিদ্ধান্তটি খুব প্রশংসিত হয়েছিল হার্ড ডিসিশন এটা নাউন এরপরে ইনফিনিটিভ ফ্রেজ টু স্টাডি মেডিসিন A to study medicine, এটি noun বা noun phrase এর পরে বসে এই noun NP1 কে modify করছে তাই এটা post modifier. Here, what are to be modified? কাদেরকে modify করা হয়? Here is the answer. Noun, noun phrase, verb, adverb and even adjective. অথবা noun, noun phrase, verb, adverb অথবা adjective কে modify করা হয়। Now the next question. What will modify? কে modify করে বা কারা modify করে? Here is the answer. Modifiers. Taking the name of pre-modifier and post-modifier, modify noun, noun phrase, verb, adverb and adjective. অর্থাৎ modifiers, pre-modifier বা post-modifier নাম ধারণ করে এদেরকে মানে noun, noun phrase, verb, adverb এবং adjective কে modify করে. Okay, let's see how and what will post-modify noun. এখন আমরা দেখব কিভাবে এবং কারা noun কে modify করে. How and what will post-modify noun? কারা কিভাবে noun কে modify করে. Yes, here is a diagram. Noun or noun phrase. এর পূর্বে বসে যারা modify করবে তাদেরকে বলা হয় pre-modifier. Pre-modifier গুলো কি সেটা আমরা আলোচনা করেছি in details আমাদের 71 নাম্বার ক্লাসে. This option is not the subject matter of discussion today. তো আজকে আমরা এটা details আলোচনা করব না.
এখন আমরা দেখব এই নাউন বা নাউন ফেজের পরে বসে যারা মডিফাই করবে তাদেরকে বলা হবে পোস্ট মডিফায়ার। Now what are the post modifiers? এখন আমরা এখানে দেখব যে পোস্ট মডিফায়ার গুলো কি কি। Okay, the first one, appositive. Now the second one, relative clause. Next one, participle phrase. Now the next one, prepositional phrase, infinitive phrase, and the final one, adjective and adverb. Today now we are going to learn in detail about this post modifier, and out of this class we will try to present you separate different classes of each of these modifiers. Okay, let's start. Different post modifiers. এখন আমরা বিভিন্ন ধরনের post modifier নিয়ে আলোচনা করব, কিন্তু কোন কোন post modifier? Noun modifiers. অর্থাৎ noun এর পরে বসে noun কে modify করবে যারা তাদেরকে আমরা বলি noun modifiers. এই noun এর পরে যেসব modifier বসে ওইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। The first one, appositive. And appositive as post modifier of noun. অর্থাৎ এই appositive টি noun এর post modifier হিসেবে কাজ করবে। Okay, what is appositive? Noun or pronoun এর পর কোমা সহযোগে উক্ত নাউন বা প্রোনাউন সম্বন্ধে যে অতিরিক্ত তথ্য প্রদান করা হয় তাকে অ্যাপোজিটিভ বলে। এক্সাম্পল, লরা রবিনসন, এ ক্যাপ্টেন অফ ইউএস আর্মি, ইজ অ্যাক্টিভ অ্যান্ড স্মার্ট। এই লরা রবিনসন কোমা দিয়ে এই লরা রবিনসন কে তার একটা ডেসক্রিপশন আমরা এখানে দিচ্ছি, এ ক্যাপ্টেন অফ ইউএস আর্মি। অর্থাৎ কোন নাউন বা প্রোনাউনের পর কোমা দিয়ে ওই ব্যক্তি সম্পর্কে অতিরিক্ত তথ্য অথবা তার পদবি দেওয়া হয় যখন, তখন ওটাকেই বলা হবে অ্যাপোজিটিভ। তাহলে এখানে এইটুকু হচ্ছে অ্যাপোজিটিভ, এই লরা রবিনসন কে এ ক্যাপ্টেন অফ ইউএস আর্মি, অর্থাৎ আমেরিকার আর্মির একজন ক্যাপ্টেন। ইজ ভেরি অ্যাক্টিভ অ্যান্ড স্মার্ট, সে খুব কর্মঠ এবং চটপটে। ওকে, নেক্সট ওয়ান, মিস্টার অরিজিৎ বোস, প্রিন্সিপাল অফ আর কলেজ, ইজ ভেরি অনেস্ট অ্যান্ড প্রুডেন্ট। মিস্টার অরিজিৎ বোস কোমা দিয়ে এই মিস্টার অরিজিৎ বোসকে প্রিন্সিপাল অফ আর কলেজ, যিনি আমাদের কলেজের একজন প্রিন্সিপাল, ওনার পদবি বোঝানো হয়েছে। এই মিস্টার অরিজিৎ বোসের সম্পর্কে অতিরিক্ত তথ্য বা ওনার পদবি বোঝানো হয়েছে। এরপর ইজ ভেরি অনেস্ট অ্যান্ড প্রুডেন্ট, সে হয় খুবই সৎ এবং বিজ্ঞ বা বিবেচক। আসলে অ্যাকচুয়াল সেন্টেন্স কি, মিস্টার অরিজিৎ বোস ইজ ভেরি অনেস্ট অ্যান্ড প্রুডেন্ট, এটা হচ্ছে প্রকৃত সেন্টেন্স। কিন্তু কোমা দিয়ে এই মিস্টার অরিজিৎ বোস সম্পর্কে এক্সট্রা তথ্য প্রদান করা হয়েছে বা তার পদবি বোঝানো হয় এই অ্যাপোজিটিভ দ্বারা। অ্যাপোজিটিভ কামিং আফটার নাউন গিভস এক্সট্রা অ্যাডিশনাল ইনফরমেশন অফ দ্যাট নাউন। অ্যাপোজিটিভ নাউনের পরে বসে ওই নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। Thus it plays the function of post modifier. এভাবে এই অ্যাপোজিটিভ টি পোস্ট মডিফায়ার এর ভূমিকা পালন করে। ফর এক্সাম্পল, উই ইনভাইটেড মিস্টার বাবর আজম, কোমা, এ গ্রেট কার্ডিওলজিস্ট। আমরা মিস্টার বাবর আজমকে নিমন্ত্রণ করেছিলাম, আর এই বাবর আজমকে কোমা দিয়ে সেটা বলা হয়েছে, গ্রেট কার্ডিওলজিস্ট, সে একজন বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ। কিভাবে বুঝিয়েছি, এখানে এই মিস্টার বাবর আজম এটা ছিল সেন্টেন্সের অবজেক্ট। এই মিস্টার বাবর আজমের আমরা পরিচয় বুঝিয়েছি কোমা দিয়ে, এ গ্রেট কার্ডিওলজিস্ট, এখানে এটুকু আছে অ্যাপোজিটিভ। ওকে, নেক্সট, হুমায়ুন আহমেদ, কোমা, এ ফেমাস নভেলিস্ট, ইজ কামিং টু ডেলিভার লেকচার। হুমায়ুন আহমেদ, ইনিকে কোমা দিয়ে, এ ফেমাস নভেলিস্ট, একজন বিখ্যাত উপন্যাসিক, ইজ কামিং টু ডেলিভার লেকচার, যে আসিতেছে লেকচার প্রদানের জন্য। কে এ ফেমাস নভেলিস্ট, এই কথাটা বলে এই হুমায়ুন আহমেদ সম্পর্কে আমরা অতিরিক্ত তথ্য প্রদান করছি। এই যে কোমা সহযোগে অতিরিক্ত তথ্য প্রদান করছি এটাকেই বলে অ্যাপোজিটিভ। ওকে, হিয়ার ইজ দ্য কোশ্চেন, হাউ questions are to be set up. Let's see. Once Robert Bush dot dot bracket এর মধ্যে বলা আছে use appositive to post modify noun. অর্থাৎ এই Robert Bush কে post modify করবে এমন appositive আমাদের এখানে বসাতে হবে, lived in Scotland. তাহলে once Robert Bush lived in Scotland, কিন্তু এইখানে এই dot dot এখানে আমাদেরকে appositive বসাতে হবে। একটু দেখি তাহলে answer. Once Robert Bush, a powerful king or a mighty king, lived in Scotland. একদা Robert Bush কে এ পাওয়ারফুল কিং, একদম শক্তিশালী রাজা, লিভড ইন স্কটল্যান্ড, স্কটল্যান্ডে বসবাস করতো। এভাবে আমরা এটা সলভ করব। রিলেটিভ ক্লজ অ্যাজ পোস্ট মডিফায়ার, ইয়েস দিস ইজ দ্য সেকেন্ড ওয়ান, রিলেটিভ ক্লজ যেটি পোস্ট মডিফায়ারের কাজ করবে। এ ক্লজ ইনিশিয়েটেড উইথ রিলেটিভ প্রোনাউন কামস আফটার নাউন অ্যান্ড অ্যাক্টস অ্যাজ পোস্ট মডিফায়ার। একটা ক্লজ যেটা রিলেটিভ প্রোনাউন দিয়ে শুরু হবে এবং সেটা নাউনের পরে বসে পোস্ট মডিফায়ারের ভূমিকা পালন করবে। ওকে, স্ট্রাকচার নাউন প্লাস রিলেটিভ ক্লজ, অর্থাৎ নাউনের পরে রিলেটিভ ক্লজটি বসবে, রিলেটিভ প্রোনাউন সহযোগে রিলেটিভ ক্লজটি বসবে। এক্সাম্পল, দা বয় হু কেম ইয়াস্টারডে ইজ মাই ক্লোজ ফ্রেন্ড, যে বালকটি গতকাল এসেছিল সে আমার অন্তরঙ্গ বন্ধু। ডিয়ার ভিউয়ার্স, দি বয় হু কেম ইয়াস্টারডে, এইখানে দি বয়ের পরিবর্তে
হু দিয়ে আমরা একটা সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লোজ লিখছি। এই সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লোজ যেটা সেটাকেই মূলত রিলেটিভ ক্লোজ বলে, যেহেতু রিলেটিভ প্রোনাউন দিয়ে শুরু হয় ক্লোজটি এই জন্য। আর হ্যাঁ, এই রিলেটিভ প্রোনাউন তার পূর্বে সাবজেক্ট থাকে, অর্থাৎ এই রিলেটিভ প্রোনাউনের পূর্বে এন্টিসিডেন্ট থাকে, এবং এটা নাউন হতে পারে প্রোনাউন হতে পারে। তাহলে কি এই নাউনের পরে এই রিলেটিভ ক্লোজটি বসে এই নাউনকে মডিফাই করছে, তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার। অ্যানাদার এক্সাম্পল, শি বট এ পেন হুইচ ওয়াজ কস্টলি, সে একটা কলম কিনেছিল যেটা ছিল ব্যয়বহুল। এখানে পেন এই সেন্টেন্সটার অবজেক্ট, এ পেন এর পরে আমরা হুইচ ওয়াজ কস্টলি, এখানে বস্তু তাই হুইচ বসিয়েছি রিলেটিভ প্রোনাউনটা, এই হুইচ দিয়ে এখানে একটা ক্লজ সাবঅর্ডিনেট ক্লজ বসিয়েছি, এবং এই সাবঅর্ডিনেট ক্লজটাকেই আমরা বলছি রিলেটিভ ক্লজ। এবং এই সাবঅর্ডিনেট ক্লজটি মূলত এই রিলেটিভ ক্লজটি এই পেন কে মডিফাই করছে, তো নাউনের পরে বসছে, পরে বসে নাউন কে মডিফাই করছে, এই জন্য আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার। নেক্সট, দা ডগ দ্যাট ইজ বার্কিং নাউ মে বি ডেঞ্জারাস, কুকুরটি যেটি এখন ঘেউ ঘেউ করিতেছে সেটি ভয়ঙ্কর হতে পারে। দি ডগ ইতর পানি, তাই দ্যাট এটি একটি রিলেটিভ প্রোনাউন, এখানে এই রিলেটিভ প্রোনাউন দিয়ে একটা সাবঅর্ডিনেট ক্লজ মানে রিলেটিভ ক্লজ গঠন করেছি। এই রিলেটিভ ক্লজটি ডগ এর পরে বসে তার পূর্ববর্তী ডগ কে, দি ডগ কে মডিফাই করছে, তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার। হি হু ইটস ভোরাসিয়াসলি ইজ সিলি ইন নেচার, যে পেটুকের মতো খাবার খায় সে আচরণে স্থূলবুদ্ধি। ডিয়ার ভিউয়ার্স, এখানে হি এখানে এটাতে প্রোনাউন এর পরে, কিন্তু আমরা হি ব্যক্তি তাই হু রিলেটিভ প্রোনাউন নিয়েছি রিলেটিভ ক্লজ গঠন, অর্থাৎ রিলেটিভ প্রোনাউন পরে ভার্ব এবং এক্সটেনশন দিয়ে আমরা একটা ক্লজ গঠন করব। আর এই ক্লজটি আছে রিলেটিভ ক্লজ, যা নাউন বা প্রোনাউনের পরে বসে তার পূর্ববর্তী নাউন বা প্রোনাউনকে মডিফাই করছে, পরে বসে মডিফাই করছে, তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার। হিয়ার ইজ এ নোট, রিলেটিভ ক্লজ ইজ অ্যাকচুয়ালি সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজ হুইচ মডিফাই প্রিসিডেন্ট নাউন। রিলেটিভ ক্লজ মূলত এইটা, এই যে লাল দিয়ে রাখছি আমরা, এটা হচ্ছে সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজ, যা মূলত তার পূর্ববর্তী নাউন অথবা প্রোনাউনকে মডিফাই করে, যেহেতু পরে বসে মডিফাই করে, তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার। হিয়ার ইজ এ কোশ্চেন, দা ইয়াং গাই ডট ডট রিলেটিভ ক্লজ টু পোস্ট মডিফাই নাউন ইজ ভেরি ব্রেভ এন্ড ভিগোরিয়াস, যুবক লোকটি, এখানে আমরা একটা রিলেটিভ, যেহেতু ব্যক্তি তাই হু দিয়ে কিন্তু আমরা এখানে আনসার করব, তাহলে যুবক ব্যক্তি যে কি করেছিল, এখানে একটা কাজের কথা রিলেটিভ ক্লজ বলতে হবে, এরপর ইজ ভেরি ব্রেভ এন্ড ভিগোরিয়াস, সে ছিল খুব সাহসী এবং শৌর্যবান। তাহলে এখানে এর আনসারটা আমরা দেখি, দি ইয়াং গাই হু রেস্কিউড এ গার্ল ফ্রম শিপরেক ইজ ভেরি ব্রেভ এন্ড ভিগোরাস। তাহলে দি ইয়াং গাই, যুবক লোকটি, হু রেস্কিউড এ গার্ল, যে একটা বালিকাকে উদ্ধার করেছিল ফ্রম শিপরেক, জাহাজ ডুবি থেকে, ইজ ভেরি ব্রেভ এন্ড ভিগোরাস, সে খুব সাহসী এবং শৌর্যবান। নাও অ্যাডজেক্টিভ অ্যাজ পোস্ট মডিফায়ার, ইয়েস অ্যাডজেক্টিভ জেনারেলি প্রি মডিফাইজ নাউন, বাট অকেশনালি ইট কামিং আফটার নাউন অ্যাক্টস অ্যাজ পোস্ট মডিফায়ার। অ্যাডজেক্টিভ সচরাচর নাউনের পূর্বে বসে প্রি মডিফায়ারের ভূমিকা পালন করে, বাট কিন্তু অকেশনালি মাঝে মাঝে ইট কামিং আফটার নাউন, মাঝে মাঝে এটা নাউনের পরে এসে অ্যাক্ট অ্যাজ পোস্ট মডিফায়ারের ভূমিকা পালন করে। কখনো অ্যাডজেক্টিভ কোনো নাউন বা প্রোনাউনের পরে বসে উহাকে পোস্ট মডিফাই করে, সচরাচর নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করে, কিন্তু কখনো নাউন বা প্রোনাউনের পরে বসে উহাকে মডিফাই করে। ফর এক্সাম্পল, দেয়ার ইজ সামথিং অ্যাবনর্মাল ইন ইওর বিহেভিয়ার অর অ্যাপ্রোচ, তোমার আচরণে সেই কিছু অস্বাভাবিকতা আছে। ডিয়ার ভিউয়ার্স, দেয়ার ইজ সামথিং, এই সামথিং কে পোস্ট মডিফাই করছে এই অ্যাবনর্মাল, এই অ্যাবনর্মালটা একটা অ্যাডজেক্টিভ যা এই সামথিং এর পরে বসে এই সামথিং কে মডিফাই করছে, পরে বসে মডিফাই করছে, তাই অ্যাডজেক্টিভটাকে বলছি আমরা পোস্ট মডিফায়ার। অ্যানাদার এক্সাম্পল, ইজ দেয়ার এনি ওয়ান ব্রেভ টু ফাইট উইথ ডেভিড, কেউ কি সাহসী আছে ডেভিডের সাথে যুদ্ধ করবার জন্য। ইজ এনি ওয়ান এর পরে ব্রেভ অ্যাডজেক্টিভ বসছে, এই ব্রেভ অ্যাডজেক্টিভ তার পূর্ববর্তী এনি ওয়ান কে মডিফাই করছে। দা পুলিশ গট সামথিং ইলিগাল ইন দা পার্সেল, পুলিশ পার্সেলের মধ্যে অবৈধ কিছু পেয়েছিল। ডিয়ার ভিউয়ার্স, দি পুলিশ গট সামথিং, এই সামথিং এর পরে ইলিগাল বসছে, ইলিগালটা একটা অ্যাডজেক্টিভ, আর এই ইলিগাল অ্যাডজেক্টিভ তার পূর্ববর্তী সামথিং এই নাউনটাকে পোস্ট মডিফাই করছে। নেক্সট এক্সাম্পল, আই ডু নট ফাইন্ড এনিথিং রং ইন হিজ অ্যাপ্লিকেশন, আমি তার অ্যাপ্লিকেশনে কোনো ভুল খুঁজে পাই না। এনিথিং রং, এই এনিথিং এটাকে পোস্ট মডিফাই করছে এই রংটা, এনিথিং এর পরে রং বসছে, রংটি একটা অ্যাডজেক্টিভ, আর এই রং অ্যাডজেক্টিভ তার পূর্ববর্তী এনিথিং কে মডিফাই করছে, তাই আমরা এই রংটাকে বলছি পোস্ট মডিফায়ার। নাও দ্য নেক্সট ওয়ান, অ্যাডভার্ব অ্যাজ পোস্ট মডিফায়ার,
Sometimes adverbs can play the function of post modifier coming after noun. Kokono kokono adverb noun er pore boshe ukto noun er post modifier hishebe kaj kore. For example, the criminal behind the bar is very aggressive. Jeler antoraler oporadhi ti khubi akromonattok. Aggressive akromonattok. Tale ei je behind boshe, ei behind ti the criminal eta noun, mane eta NP1 subject. The criminal er pore behind bosche ei behind ti noun er pore boshleo the criminal noun er pore boshleo ei behind ti oi the criminal ke modify korche orthat behind adverb ti noun er pore boshleo tar purbobortti noun ke modify korche tai amra ekhane bolchi je adverb playing the function of post modifier another example the question below are to be answered nicher question gulor uttor dite hobe the questions eta NP1 er pore below bosche below ti ekta adverb A below adverb t noun er pore bosheo tar purbobortti noun ke modify korche tai ei below ti ekhane post modifier another one the baby there is crying for its mother shishu ti tar maer jonno kanditeche ekhane there adverb ei adverb t the baby noun er pore boshleo tar purbobortti the baby ke modify korche another example the question above are the subject of discussion today upore ullekhito question guloi ajke alochonar bishoy dear viewers the questions er pore above bosche above ta adverb এই অ্যাভোভ অ্যাডভার্বটি তার পূর্ববর্তী নাউন দি কোশ্চেনকে মডিফাই করছে পার্টিসিপল অর পার্টিসিপল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার অর্থাৎ পার্টিসিপল অথবা পার্টিসিপল ফ্রেজ যেটি পোস্ট মডিফায়ারের আচরণ করবে প্রেজেন্ট পার্টিসিপল উই নো পার্টিসিপল ইজ অফ থ্রি কাইন্ডস প্রেজেন্ট পার্টিসিপল পাস্ট পার্টিসিপল অ্যান্ড পারফেক্ট পার্টিসিপল ফার্স্ট অফ অল প্রেজেন্ট পার্টিসিপল কি ভার্ব প্লাস আইএনজি হুইচ উইল প্লে দা ফাংশন অফ অ্যাডজেক্টিভ ইন দা সেন্টেন্স ভার্বের আইএনজি যুক্ত ফর্ম কিন্তু সেন্টেন্সের মধ্যে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করবে এক্সাম্পল আই স এ বল রোলিং আমি একটি ঘুরন্ত বল দেখলাম এই রোলিং টি ভার্ব প্লাস আইএনজি টু সেটি বলের পরে বসে এই বলকেই মডিফাই করছে আই স এ বল আমি একটা বল দেখলাম রোলিং ঘুরন্ত অর্থাৎ বলটি কেমন অবস্থায় ঘুরন্ত অবস্থা এই রোলিং টি এই বলের একটা অবস্থা বোঝাচ্ছে তার মানে রোলিং টি ভার্বের আইএনজি যুক্ত ফর্ম হলেও তা এখানে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে মানে প্রেজেন্ট পার্টিসিপল আর পরে বসে নাউনের পরে বসে নাউনকে মডিফাই করছে তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার দ্য বার্ডস ফ্লাইং ইন দ্য স্কাই আর বিউটিফুল আকাশে উড়ন্ত পাখিগুলো খুবই সুন্দর দি বার্ডস এর পরে একটা পার্টিসিপল ফ্রেজ পেয়েছি আমরা ফ্লাইং ইন দ্য স্কাই এটুকু পার্টিসিপল ফ্রেজ এই পার্টিসিপল ফ্রেজটি ওই বার্ডস গুলোর একটা অবস্থা বুঝিয়েছে তাই এই পার্টিসিপল ফ্রেজটি মূলত অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে এবং এই বার্ডস সম্পর্কে অতিরিক্ত তথ্য তাই আমরা এই ফ্লাইং ইন দ্য স্কাই এটাকে বলছি পোস্ট মডিফায়ার যেহেতু বার্ড এর পরে বসে বার্ড সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে বা অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে এই জন্য আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার দি বয় সিঙ্গিং হেয়ার ট্যালেন্ট এখানে গান গাওয়া বালকটি খুবই বুদ্ধিদীপ্ত সিঙ্গিং হেয়ার এটিও একটি পার্টিসিপল ফ্রেজ যা নাউনের পরে বসে তার পূর্ববর্তী নাউনকে মডিফাই করছে তাই এখানে সিঙ্গিং হেয়ার এই পার্টিসিপল ফ্রেজটাকে বলছি আমরা পোস্ট মডিফায়ার নাও দ্য নেক্সট ওয়ান পাস্ট পার্টিসিপল হোয়াট ইজ পাস্ট পার্টিসিপল পাস্ট পার্টিসিপল মিন্স V3 অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম অফ ভার্ব হুইচ উইল প্লে দ্য ফাংশন অফ অ্যাডজেক্টিভ ইন এ সেন্টেন্স অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হতে হবে আর সেন্টেন্সের মধ্যে অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করতে হবে সেটাকে আমরা বলবো পাস্ট পার্টিসিপল ওকে এক্সাম্পল আই গট মাই পেন ব্রোকেন আমি আমার কলমটি ভাঙা অবস্থায় পেলাম ইজ মাই পেনটি নাউন এই নাউনের পরে ব্রোকেন বসছে আর এই ব্রোকেনটা এই মাই পেনের একটা অবস্থা বুঝিয়েছে তো ব্রোকেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলেও এই তার পূর্ববর্তী মাই পেন কে মডিফাই করার কারণে এটি মূলত হয়ে গেছে অ্যাডজেক্টিভ অর্থাৎ এটি এখানে পাস্ট পার্টিসিপল আর হ্যাঁ মাই পেনের পরের এই ব্রোকেন বসে এই মাই পেন কে মডিফাই করছে তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার মানে পাস্ট পার্টিসিপল প্লেইং দ্য ফাংশন অফ পোস্ট মডিফায়ার অ্যানাদার এক্সাম্পল দ্য কার মেড ইন জাপান ইজ ডিউরেবল জাপানে তৈরিকৃত গাড়ি টেকসই এখানে দি কার মেড ইন জাপান এটি একটি পাস্ট পার্টিসিপল ফ্রেজ এই মেড ইন জাপান এই কথাটি তার পূর্ববর্তী দি কার কে মডিফাই করছে তাই আমরা বলছি পাস্ট পার্টিসিপল অ্যাজ পোস্ট মডিফায়ার দ্য সং রিটেন বাই মেরি ইজ প্রেজ ওয়ার্থি মেরি কর্তৃক লিখিত গানটি খুবই প্রশংসনীয় মেরি কর্তৃক লিখিত গানটি খুবই প্রশংসনীয় যে রিটেন বাই মেরি এটি পার্টিসিপল ফ্রেজ কিন্তু পাস্ট পার্টিসিপল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আর এটি একত্রে একটা ফ্রেজ গঠন করছে একাধিক ওয়ার্ড কিন্তু এই টোটাল ফ্রেজটি এই সং সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করেছে এবং এখানে এটি অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে তাই আমরা এটাকে বলছি পাস্ট পার্টিসিপল বাট হুইচ ইজ প্লেইং দ্য ফাংশন অফ পোস্ট মডিফায়ার
Here is the question. The books dot dot use participle to post modify noun. Tale books ekhane amader participle ba participle phrase proyog korte hobe ja post modifier er kaj korbe. The books are sold like hot cake this year. Orthat boi gulo ei bochor byapok karti ba byapok hare bikri hoiteche. Ektu dekhi amra answer. The books published last year are sold like hot cake this year. The book published last year. Eti kintu participle. Published verb er past participle form. আর এর সাথে লাস্ট ইয়ার যুক্ত হয়ে এটা একটা ফ্রেজ গঠন করছে আর এই ফ্রেজটি দি বুকস তার পূর্ববর্তী দি বুকস কে মডিফাই করছে তাই আমরা এটাকে বলছি পাস্ট পার্টিসিপল এন্ড হুইচ ইজ প্লেইং দ্য ফাংশন অফ পোস্ট মডিফায়ার ওকে নেক্সট হিয়ার ইজ এ রেফারেন্স উই হ্যাভ থ্রি ডিফারেন্ট ক্লাসেস অফ পার্টিসিপল ক্লাস নাম্বার 16, 17 and 18 টু মেক ইউর আইডিয়া ক্লিয়ার অ্যাবাউট পার্টিসিপল ডিয়ার ভিউয়ার্স ইউ ক্যান রিভিউ দিস থ্রি ক্লাসেস ফ্রম দ্য প্লেলিস্ট বেসিক গ্রামার ইন আওয়ার চ্যানেল ইনফিনিটিভ ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার অর্থাৎ ইনফিনিটিভ ফ্রেজ যেটি পোস্ট মডিফায়ারের ভূমিকা পালন করবে ইনফিনিটিভ বিং এ ফ্রেজ উইথ আদার ওয়ার্ডস অর্থাৎ ইনফিনিটিভ অন্য ওয়ার্ড এর সাথে যুক্ত হয়ে ফ্রেজ গঠন করে কামস আফটার নাউন নাউনের পরে আসবে অ্যান্ড অ্যাক্টস অ্যাজ পোস্ট মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার হিসেবে আচরণ করবে তাহলে ইনফিনিটিভ অন্য ওয়ার্ডের সাথে যুক্ত হয়ে ইনফিনিটিভ ফ্রেজ গঠন করবে এবং নাউনের পরে বসে পোস্ট মডিফায়ারের আচরণ করবে For example, the girl took a determination to stand first in the exam. মেয়েটি একটা প্রত্যয় নিয়েছিল পরীক্ষায় প্রথম হওয়ার জন্য ডিয়ার ভিউয়ার্স দি গার্ল টুক এ ডিটারমিনেশন এ ডিটারমিনেশন এটি মূলত এনপি টু এটি মূলত নাউন ফ্রেজ মূলত নাউন এই নাউনের পরে টু স্ট্যান্ড ফার্স্ট ইন দ্য ফাইনাল এক্সাম এই ইনফিনিটিভ ফ্রেজ বসছে এই ইনফিনিটিভ ফ্রেজটি এই ডিটারমিনেশনকে তার পূর্ববর্তী এই ডিটারমিনেশনকে মডিফাই করছে তাই আমরা বলছি যে ইনফিনিটিভ phrase as post modifier. Next example, our attempt to start a business ended in a smoke due to COVID-19. COVID-19 এর কারণে আমাদের ব্যবসা শুরু করবার প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল আওয়ার অ্যাটেম্প এটি মূলত NP1 মানে এটি মূলত নাউন নাউন ফ্রেজ এই সাবজেক্ট আওয়ার অ্যাটেম্প এর পরে টু স্টার্ট এ বিজনেস এটুক ছিল ইনফিনিটিভ ফ্রেজ আর এই ইনফিনিটিভ ফ্রেজটি নাউনের পরে বসে তার পূর্ববর্তী নাউনকে মডিফাই করছে পূর্ববর্তী নাউনকে মডিফাই করবার কারণে আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার মাই প্ল্যান টু ভিজিট লন্ডন ডিড নট কাম টু পরিকল্পনা আমার লন্ডনে যাওয়ার পরিকল্পনা সত্য হলো না মাই প্ল্যান এটি সাবজেক্ট এই সাবজেক্টটি পরে টু ভিজিট লন্ডন ইনফিনিটিভ ফ্রেজ বসছে এই ইনফিনিটিভ ফ্রেজটি তার পূর্ববর্তী মাই প্ল্যান নাউনকে নাউন ফ্রেজকে মডিফাই করছে তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার ওকে হিয়ার ইজ এ কোশ্চেন কোশ্চেন প্যাটার্ন লোপার টুক এ ডিসিশন ডট ডট ইউজ ইনফিনিটিভ ফ্রেজ টু পোস্ট মডিফাই নাউন লোপার টুক এ ডিসিশন এই ডিসিশনটাকে মডিফাই করবে এমন একটা ইনফিনিটিভ ফ্রেজ আমাদেরকে এখানে বসাতে হবে হিয়ার ইজ দ্য আনসার টু কালেক্ট ফান্ড ক্যান্সার পেশেন্ট লোপা টুক এ ডিসিশন টু কালেক্ট ফান্ড ফর ক্যান্সার পেশেন্ট এই যে টু কালেক্ট ফান্ড ফর ক্যান্সার পেশেন্ট এই অংশটুকু এই ডিসিশনকে মডিফাই করবে তাই আমরা বলছি যে ইনফিনিটিভ ফ্রেজ প্লেইং দ্য ফাংশন অফ পোস্ট মডিফায়ার নাও প্রিপজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার এখন আমরা দেখব যে প্রিপজিশনাল ফ্রেজ যেটা পোস্ট মডিফায়ারের ভূমিকা পালন করবে প্রিপজিশনাল ফ্রেজ কামিং আফটার নাউন প্লেস দ্য ফাংশন অফ পোস্ট মডিফায়ার প্রিপজিশনাল ফ্রেজ নাউনের পরে এসে নাউনের পোস্ট মডিফায়ারের ভূমিকা পালন করবে হিয়ার ইট ক্যান বি কনভার্টেড ইনটু রিলেটিভ ক্লজ অর সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজ অর্থাৎ আমরা এখানে যে প্রিপজিশনাল ফ্রেজ এর কথা বলছি এই প্রিপজিশনাল ফ্রেজটাকে আমরা রিলেটিভ ক্লজ বা সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজেও কনভার্ট করতে পারি এক্সাম্পল দ্য বুক অন দ্য টেবিল ইজ ভেরি কস্টলি টেবিলের উপরের বইটি খুবই ব্যয়বহুল দি বুক অন দি টেবিল এটা প্রিপজিশনাল ফ্রেজ অন দি একটা নাউনকে যুক্ত করছে আর এটি সেন্টেন্সের অন্য অংশের সাথে সম্পর্ক যুক্ত করছে সুতরাং এটি একটি প্রিপজিশনাল ফ্রেজ যা তার পূর্ববর্তী দি বুক কে মডিফাই করছে তাই আমরা বলছি যে এটা প্রিপজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার ডিয়ার ভিউয়ার্স এটাকে কিন্তু আমরা এখানে একটা হুইচ ইজ অন দ্য টেবিল যদি করতাম তাহলে কিন্তু এটা সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজ হয়ে যেত অথবা রিলেটিভ ক্লজ হয়ে যেত এখানে যদি আমরা হুইচ দিয়ে একটা সেপারেট সেন্টেন্স গঠন করতাম এটুকু তখন সেটাকে বলতাম সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজ অ্যানাদার এক্সাম্পল লিন্ডা ইন সিল্ক ড্রেস লুকস ভেরি অ্যাট্রাকটিভ সিল্কি ড্রেসে লিন্ডাকে খুবই আকর্ষণীয় দেখায় ডিয়ার ভিউয়ার্স আমি যদি বলতাম লিন্ডা হু ইজ ইন সিল্ক ড্রেস লুকস ভেরি অ্যাট্রাকটিভ এই হু ইজ ইন সিল্ক ড্রেস এটা বললে কিন্তু তখন সেটা হয়ে যেত সাবঅর্ডিনেট অ্যাডজেক্টিভ ক্লজ কিন্তু আমরা এখানে রিলেটিভ প্রোনাউন দিয়ে সেপারেট ক্লজ গঠন করিনি বরং সরাসরি নাউন নাউনের পরে আমরা প্রিপজিশনাল ফ্রেজ বসিয়েছি
আর এই প্রিপোজিশনের ফ্রেজটি নাউনের পরে বসে তার পূর্ববর্তী নাউনকে মডিফাই করছে, তাই এটি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার। অ্যানাদার এক্সাম্পল, দ্য ম্যান অন দ্য ডেক অফ দ্য শিপ ইজ ভেরি স্মার্ট। শিপের ডেকের উপরের লোকটি খুবই স্মার্ট। অন দি ডেক অফ দ্য শিপ, এটি প্রিপোজিশনাল ফ্রেজ যা ম্যানের পূর্বে বসে তোর পূর্ববর্তী দি ম্যান কে মডিফাই করছে, তাই এটি প্রিপোজিশনাল ফ্রেজ হুইচ ইজ প্লেইং দ্য ফাংশন অফ পোস্ট মডিফায়ার। ইয়েস, হিয়ার ইজ এ কোশ্চেন, দ্য স্টুডেন্ট ইউজ প্রিপোজিশনাল ফ্রেজ টু পোস্ট মডিফাই নাউন। তাহলে দ্য স্টুডেন্ট ডট ডট আছে, ইজ দ্য ভিকটিম অফ পভার্টি। তো দ্য স্টুডেন্ট এখানে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ বসাবো। একটু আমরা দেখি আনসার, দ্য স্টুডেন্ট ইন টর্ন ক্লোথ, মানে জিন বস্ত্রের ছাত্রটি ইজ দ্য ভিকটিম অফ পভার্টি, সে দারিদ্রতার শিকার। এখানে ইন টর্ন ক্লোথ যদি বসিয়ে দিই তাহলে প্রিপোজিশনাল ফ্রেজ হবে যা তার পূর্ববর্তী নাউন ফ্রেজ দ্য স্টুডেন্ট কে মডিফাই করছে। সুতরাং ইন টর্ন ক্লোথ এখানে বসিয়ে দিলে এটা আনসার হয়ে যাবে। Okay, next one, nominal clause as post modifier. Nominal clause generally coming after noun or noun phrase acts as post modifier. Nominal clause সাধারণত noun বা noun phrase এর পরে বসে ওই noun বা noun phrase কে post modify করে। The news that he will arrive at 4 p.m. is not true. সংবাদ যে সে 4টায় আসবে এটা সত্য নয়। Dear viewers, এখানে noun এর পরে আমরা একটা separate clause গঠন করে দিছি, এটা মূলত সাবজেক্ট ক্লজ, কিন্তু নমিনেটিভ কেস এর পরে বসছে তাই আমরা এটাকে নমিনাল ক্লজ বলছি। এখানে এই দ্যাট হি উইল অ্যারাইভ এট 4 পিএম এইটুকু তার পূর্ববর্তী নাউন দি নিউজ কে মডিফাই করছে, তাই এটা আছে নমিনাল ক্লজ অ্যাজ পোস্ট মডিফায়ার। অ্যানাদার ওয়ান, দ্য ল্যাপটপ হুইচ ইজ বট লাস্ট উইক ইজ ওয়ান্ডারফুল। গত সপ্তাহে কেনা ল্যাপটপটি খুবই বিস্ময়কর। দি ল্যাপটপ, এই নাউনের পরে নমিনাল ক্লজ বসছে, মানে একটা সাবজেক্ট ক্লজ বসছে কিন্তু নমিনেটিভ কেস এর পরে বসছে, তাই আমরা নমিনাল ক্লজ বলছি এবং এটা নাউন এর পরে বসে নাউন কে মডিফাই করছে তাই আমরা এটাকে বলছি পোস্ট মডিফায়ার। অ্যানাদার ওয়ান, দ্য প্রোপাগান্ডা দ্যাট এ টাইগার ইজ সিন ইন আওয়ার লোকালিটি প্রুভ ফলস এট লাস্ট। আমাদের এলাকায় বাঘ দেখা গেছে মর্মে দে প্রোপাগান্ডা বা প্রচারণা সেটা সর্বশেষ মিথ্যা প্রমাণিত হলো। ডিয়ার ভিউয়ার্স, দি প্রোপাগান্ডা এই সাবজেক্ট বা নমিনেটিভ কেস এর পরে আমরা একটা ক্লজ বসিয়েছি, দ্যাট এ টাইগার সিন ইন আওয়ার লোকালিটি। এই ক্লজটি নাউনের পরে বসে, মানে সাবজেক্ট এর পরে বসে তার পূর্ববর্তী সাবজেক্ট কে মডিফাই করছে, তাই আমরা বলছি নমিনাল ক্লজ অ্যাজ পোস্ট মডিফায়ার। দিস ইজ অল about the post modifiers in this class, but out of this class certainly we will submit separate different classes in the playlist modifier in our channel. Enjoy the class frequently to make your idea clear about post modifier, that means noun modifiers. অর্থাৎ আজকের পোস্ট মডিফায়ার যেটা মূলত শুধু নাউন মডিফায়ার দেখিয়েছি সেটা সম্পর্কে তোমার ধারণা ক্লিয়ার করবার জন্য এই ক্লাসটি বারবার দেখো। Our next class would be on post modifier episode 2. আমাদের পরে ক্লাসটি হবে পোস্ট মডিফায়ার এপিসোড 2, and in the class we will discuss adjective post modifier, verb post modifier and adverb post modifier. Until then, stay connected with Flora English tutorial and subscribe the channel please. No more today. Have a good day. Wishing you all the best.